আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু লেজি মম বিডি। সাধারণত বাচ্চারা অসুস্থ হলে খাবারের প্রতি রুচি একদমই থাকে না। জ্বর কিংবা সর্দি কাশি হলে তো কথাই নাই, খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করে দেয়। ফলে বাচ্চারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। আমার আজকের ভিডিওতে আমি এমন একটি স্যুপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা অসুস্থ হলেও আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারবেন। এটা খুবই সহজপাচ্য এবং এতটাই পুষ্টিকর যে বাচ্চা খুব অল্প পরিমাণে খেলেও এখান থেকে যথেষ্টই পুষ্টি পাবে। এটা বানাতেও খুবই কম সময় লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্যুপটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারবেন। তেলটা গরম হলে আমি এতে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কোয়া রসুন দিয়েছি। রসুনটা আমি 1 মিনিটের মতো ভেজে নিব। একদম বাদামি করে ভেজে নিব না, জাস্ট 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। কারণ রসুনটা বাদামি করে ভেজে নিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে, সেটা হয়তো বাচ্চারা খেতে পছন্দ নাও করতে পারে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে মাড়। এখানে আমি 1 কাপ পরিমাণ ভাতের মাড় নিয়েছি। আমরা রেগুলার যে ভাতটা রান্না করি সেই ভাতের মাড়ই এখানে ব্যবহার করেছি। এখন মাড়টা ফুটে ওঠা পর্যন্ত রান্না করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে রসুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভাতের মাড় আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ছোট বড় সবাই এটা খেতে পারে। ভাতের মাড়ে থাকে বিভিন্ন ধরনের ভিটামিনস, যেমন ভিটামিন বি, ভিটামিন ই, থায়ামিন, কার্বোহাইড্রেট, জিঙ্ক, ফসফরাস এবং আয়রন সহ আরও অনেক খাদ্য উপাদান। যদি আমরা ভাতের মাড়টা ফেলে দেই তাহলে ভাতের বেশিরভাগ পুষ্টিই তাতে চলে যায়। ভাতের মাড়ে থাকা কার্বোহাইড্রেট বাচ্চাদের শক্তি যোগান দেয়। ভাতের মাড় এতটাই সহজপাচ্য যে ভাতের মাড় দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খাবার খেলে বাচ্চাদের বদহজমের কোনো সম্ভাবনা থাকে না। মাড়টা ফুটে উঠলে চুলার জালটা কমিয়ে দিতে হবে। এখন বাটিতে একটা ডিম ফেটিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এই ফেটানো ডিমটা মাড়ের মধ্যে খুব অল্প অল্প করে দিয়ে ঘন ঘন নেড়ে মিশিয়ে নিতে হবে। ডিমটা একবারে দেওয়া যাবে না, তাহলে ভালোভাবে মাড়ের সঙ্গে মিশবে না এবং এক জায়গায় জমাট বেঁধে যাবে। অল্প অল্প করে দিব আর ঘন ঘন নেড়ে নিব। এটা আপনারা আপনাদের বাচ্চার যে কোনো ধরনের অসুস্থতার সময় খাওয়াতে পারবেন। এটা এতটাই পুষ্টিকর যে বাচ্চাদের আপনারা অসুস্থতার দিনগুলি ছাড়াও খাওয়াতে পারবেন। ভাতের মাড় দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে নেওয়া যায়, যেগুলি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। দেখুন, ডিমটা ভাতের মাড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি এতে দিয়ে দিব স্বাদমতো লবণ। তবে আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া। আপনারা গোলমরিচের গুঁড়া দিতে না চাইলে একটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিবেন, এতে করে স্যুপের টেস্টটা ভালো হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বিভিন্ন ধরনের রোগ জীবাণুর বিরুদ্ধে ফাইট করে থাকে। রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে, তাই বাচ্চাদের যে কোনো ধরনের অসুখ বিসুখে রসুন খাওয়ানো জরুরি। এভাবে স্যুপের মাধ্যমে আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে রসুনটা খাওয়াতে পারবেন। স্যুপটা হয়ে গেছে। আমি খুব সামান্য পরিমাণে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের আষ্টে গন্ধটাও থাকবে না এবং স্যুপের টেস্টটাও বহুগুণ বেড়ে যাবে। স্যুপটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। স্যুপটা আপনারা কুসুম কুসুম গরম অবস্থায় বাচ্চাদের খাওয়াবেন। শুধু বাচ্চারাই না, এটা বড়রাও খেতে পারে। খুবই পুষ্টিকর একটি খাবার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।